আনবক্সিং ভিডিও। ইয়েস, আমরা আজকে এইটার আনবক্সিং করব। এটা প্যাকেট দেখিয়ে দেই। এসান আমার আরে এই যে দেখেন, এটা এরকম ভালো। সো এটা খোলা যায়, দেখছেন কিরকম? এটাকে পড়া যাক। এটা ব্লুটুথ আসলে, ওকে এটা ব্লুটুথ। আরে কি হবে এটা? আসলে ব্লুটুথ গাইস, কানেক্ট করার জন্য ইউজ করে। এটা হার্ড হবে এটা। সো গাইস, এখন হচ্ছে আমরা এই ফোন, ইয়েস এই ফোন, আমার কাছে দুইটা ফোন আছে। এই ফোনের সাথে টেস্ট করবো এটা কীরকম হয়। আগে আমি দেখিয়ে দিই, এখানে একটা অন অফের বাটন আছে। এই যে দেখতে পাচ্ছেন, আই থিঙ্ক দেখতে পাচ্ছেন। এখানে আমি বলে দেই কি কি লেখা। এখানে একটা অন অফের বাটন আছে, মানে অন করলে এটা কানেক্ট হয়ে যাবে। আমি এমনি এখন অন করব। এমনি অন করলে দেখেন একটা না কালার হচ্ছে, দেখেন কীরকম একটা কালার হচ্ছে। দেখেন এই যে দেখেন এখানে না, দেখতে পাচ্ছেন? ইয়েস, এখানে না ব্লু গ্লো হচ্ছে যখন আমি অন করছি। এখন অন করার দরকার নেই, আমি অফ রাখি। আর এইটা এখন টাইম এসে গেছে এটার থেকে শোনার। এটা ব্লুটুথ অন করতে হবে। পাসওয়ার্ড গাইস, ব্লুটুথে যাচ্ছি আমি। ওকে হচ্ছে হচ্ছে হচ্ছে। আমি এটাকে পড়ে নেই, এটা হচ্ছে কানেক্টিং লেখা আসছে এমনি। আমি এটাকে আরে অন তো করো আগে, বাটন কই? এতো অন করে দিয়েছি গাইস, অন করে ফেলেছি আমি। কানেক্টিং হচ্ছে, এক সেকেন্ড দাঁড়ান। লাইট জ্বলছে না? লাইট কেন জ্বলছে না রে? ও লাইট জ্বলছে, টাইম হয়ে গেছে। কিন্তু এইটা না পুরো ফিট হচ্ছে, দেখেন এখানে পুরো ফিট হচ্ছে এটা আমার উপরে। ওকে হয়ে গেছে, ব্লুটুথ কানেক্টেড। কিছু দেই, কোনো গান। ওকে দিচ্ছি আমি ওই গানটা। কোন গানটা? বাংলাতে আমি এটা হচ্ছে সুন্দর একটা গান দিই। এখন আমি একটা সং দিচ্ছি, সুন্দর এটা, কিন্তু হিন্দি। যারা হিন্দি পারে ওই গানটা শুনতে পারবেন, কিন্তু যারা হিন্দি পারেন না এই ক্লিপটাকে। ওয়াও, এক সেকেন্ড, কমা ভাই, আমি কিছু শুনতে পাচ্ছি না। অনেক ভালো আসছে, গান দিয়েছি। এই যে এটা অনেক সুন্দর আসছে, আমি বলে বুঝাতে পারবো না কিরকম আসছে গাইস। মনে হয় কিছু কোনো অন্য জিনিসের মধ্যে কোনো নর্মাল কিছু ভিডিওসে আমি রিয়েল লাইফ কন্টেন্ট আমি এইটা করে ভিডিও বানাতে পারবো গাইস মনে হয়। আর ভাই এটা আমার আই লাভ ইট। এটা কি? হোয়াট? এটা কি এখানেও করা যায়? হোয়াট আই এম প্রো। কি এটা এত বেশি ফিউচার গাইস? কিছু হচ্ছে মনে হয় রিয়েল লাইফ কন্টেন্টে আমি এইভাবে করে এইভাবে করে আমি ভিডিও বানাতে পারবো। আই থিঙ্ক কিছু এটার মধ্যে, কিছু রিয়েল লাইফ কন্টেন্টের মধ্যে। আর আমি একটা জিনিস বলবো, আমি এটাকে ভিডিও স্টার্ট করার আগেই খুলে ফেলেছি, মানে ভিডিও স্টার্ট করার আগেই খুলে ফেলেছি যে আমি দেখবো এটার মধ্যে কীরকম। আমার তো এটা অনেক ভালো লেগেছে। আপনারা চাইলে এটাকে কিনতে পারবেন, একটা স্টোরে পাওয়া যায়। আমি এটার নাম জানি না, আমি জানি না, তাহলে বলছি তো কেন আমি। কিন্তু
এমনি এটা অনেক ভালো লাগছে। আর গানে পুরো এইচডি ভাবে শোনা যাচ্ছে, অনেক ভালোভাবে শোনা যাচ্ছে। কেউ আর এরকম ভাবে হচ্ছে যে কেউ যদি আমাকে কিছু বলে আমি শুনতে পারবো না, কিন্তু বেস্ট, এটা অনেক ভালো লেগেছে আমার। বাই বাই ইয়ো।